আসসালামু আলাইকুম, রুমাস কিচেনে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে রসমালাই। ঘরে কিভাবে খুবই সহজে মজাদার রসমালাই তৈরি করা যায় সেই রেসিপিটি আমি শেয়ার করছি। চলুন চলে যাওয়া যাক আমার রসমালাই তৈরি করতে আজকে কি কি লাগছে। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণের দুধ ছানা কাটিয়ে নিয়েছি। এখানে 1 কাপের মতো হয়েছে ছানা। দেখুন, ছানাটা হাতে নিয়ে যখন দেখবেন যে একবারে মিশে যায় তাহলে বুঝবেন যে ছানাটি পারফেক্টভাবে হয়েছে। ছানা যদি পারফেক্টলি না হয় তাহলে কোনো প্রকার মিষ্টি সুন্দর হবে না। দেখুন, আমার ছানাটি পারফেক্টলি হয়েছে, হাতে নেওয়ার সাথে মিশিয়ে যাচ্ছে। এখন আমি ছানাগুলো ভেঙে নিচ্ছি। আর এখন আমি ছানাগুলোতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। এখন ছানাগুলো ভালোভাবে মিশিয়ে মথে নিচ্ছি। মথা হয়ে গিয়েছে। এখন আমি ছানাগুলো ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নিতে পারেন। এখন আমি এগুলো গোল শেপ করে বানাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু লম্বা শেপ করেও বানাতে পারেন। আমি সবগুলো একইভাবে বানিয়ে নিব। আমার রসমালাইয়ের মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, এখন এখানে দিয়ে দিচ্ছি শিরার জন্য 5 কাপ পরিমাণ পানি। এখন আমি অপেক্ষা করব চিনির শিরাটা বলক আসা আগ পর্যন্ত। চিনির শিরা বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি রসমালাইয়ের। চেষ্টা করবেন বলক আসার পরপরই রসমালাই মিষ্টিগুলো দিতে। আর মিষ্টির শিরাটা কিন্তু পাতলা হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হাইয়ে 5 মিনিটের মতো জাল করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর, ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি আবার মিডিয়াম হাইয়ে রেখে আবার 15-20 মিনিটের মতো জাল করে নিব মিষ্টি শিরাতে মিষ্টিগুলো। দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের মিষ্টিগুলো ফুলে বড় হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে রসমালাই মালাইয়ের জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আরো ঘন করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া ফুল ক্রিম দুধ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি গুঁড়া দুধগুলো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার দলা না থাকে। এখন আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে দুধগুলো মিশিয়ে নিচ্ছি যেন কোনো দলা না থেকে থাকে। মিক্সড হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে 1.5 কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণ গুঁড়ার দুধ দিয়ে দিয়েছি ফুল ক্রিম। দুধটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দুধটা জাল করে নেব।
দুধটা কিন্তু ঘন করতে হবে, কারণ মালাইয়ের জন্য দুধটা ঘন করতে হয়। বলক আসার আগ পর্যন্ত চুলার হিটটা হাই থাকবে। দেখতে পাচ্ছেন দুধটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি সুগন্ধির জন্য দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। এখন চুলার হিটটা আমি কমিয়ে দিব। এমন পর্যায়ে চুলার হিটটা রাখবো যেন বলকে না দুধটা পড়ে যায়। আর দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে যেন সর না বাঁধে। আর আমি কিন্তু এখন চিনিটা দেইনি, দুধটা কমে আসলে তারপর আমি শেষের দিকে চিনিটা অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই কমে এসেছে, কিন্তু দুধটা আমি মালাইয়ের জন্য আরো কিছুটা কমিয়ে নিব। অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু মালাইটা সুন্দর হবে না, সর বেঁধে যাবে উপর দিয়ে, খেতে মালাইটা ভালোও লাগবে না। তাই কষ্ট হলেও এটা অনবরত নাড়তে হবে। দেখতে পাচ্ছেন মালাইয়ের দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এলাচগুলো তুলে নিচ্ছি, কারণ এলাচের কাজটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এলাচগুলো তুলে নিয়েছি। দুধটা ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু পরিমাণ চিনি বেশি। মিষ্টিটা অপশনাল, কেউ যদি বেশি পছন্দ করেন বা কম পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার রসমালাইয়ের মালাইটা হয়ে গিয়েছে পারফেক্টলি। এখন আমি এই মালাইতে রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঝাঁঝরির সাহায্যে মালাইগুলো মিষ্টি থেকে তুলে ছেঁকে মিষ্টিগুলো মালাইয়ের ভিতরে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি মিশিয়ে। এখন আমি রসমালাইগুলো মিডিয়াম হাইয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। আমি কিন্তু ঘড়ি ধরে পাক্কা 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি আর 5-6 ঘন্টার মতো ওয়েট করব পরিবেশন করার আগ পর্যন্ত আর কি। আমার রসমালাইগুলো একবারে হয়ে গিয়েছে। 5-6 ঘন্টা পর ফিরে এসেছি। আমি একটি রসমালাই কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্টলি মিষ্টিটা হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পাচ্ছেন। এটা খেতেও মজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।